কে আছেন দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আমরা শুনছি আমার আপনাকে। নাম হচ্ছে এমদাদ নারায়ণ মুস্তাফি বলছি। জি শুনছি। যে আমার এই যে সেই কপটা আছে, কপটা একেবারে পাতলা, এটা গাঢ় হচ্ছে না আজকে 1 বছর ধরে। আচ্ছা, 1 বছর ধরে আপনার কফ আমি রয়েছে। মেডিসিন খাই, মোনাসিট্রিন আর প্রোজমা, দুটা খাই। আচ্ছা আর না হলে কাশ আছে, দুটা না খাইলে। জি, 1 বছর ধরে টানা কন্টিনিউয়াস কফ এবং এই মোনাস ট্যাবলেটটি আপনি টানা 1 বছর ধরে খাচ্ছেন? আমি ডাক্তার দেখাচ্ছি, ডাক্তার লিখে দিতে। আমি 1 সপ্তাহ আগে ঢাকা মেডিকেল কলেজে দেখাচ্ছি, ওই ওষুধ দিতে আমাকে। জি, আপনি পরীক্ষা করিয়েছেন কিছু, কোনো কিছু শনাক্ত হয়েছে? না, আগে পরীক্ষা করাচ্ছি, কোনো কিছু না, হয় আপনার নাই। জ্বর আছে কিনা, এই ওজন ঠিকই কমে আছে। যাচ্ছে কিনা? দর্শক আপনার কি না, জ্বর আছে? জ্বর নেই, ওজন কমে না, ওজন ঠিকই আছে, জ্বর আছে নাই। অ্যালার্জিটা বেশি আর কি। রাইট। জি আর জি, অ্যালার্জির বড়ি খাই। ঠিক আছে, আপনি অ্যালার্জির ওষুধ খাচ্ছেন, সাথে মোনাস খাচ্ছেন। আমরা আলোচনা করছি আপনার বিষয়টা নিয়ে, আপনি সাথেই থাকুন স্যার। জি, উনি দীর্ঘমেয়াদী কাশির কথা বলছে, মানে এটা অ্যাজমা হওয়ার সম্ভাবনাই বেশি, যেহেতু ওনার ফিভার নেই, ওয়েট লস হয়নি। যদি 2 সপ্তাহের বেশি কাশি থাকে, ওয়েট লস থাকে, সেক্ষেত্রে আমরা টিউবারকুলোসিস বা যক্ষা চিন্তা করতে পারি। ওনার যেহেতু ফিভারও নেই, ওয়েট লস নেই, তাহলে অ্যালার্জিক অ্যাজমা হওয়ার সম্ভাবনাই বেশি। উনি যেহেতু বলেছেন অ্যালার্জি বেশি, হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে মন্টিলুকাস্ট এবং ডক্সোফাইলিন উনি সবসময় খেতে পারেন। এর বাইরে অ্যান্টি হেলমেন্থিক এটি খাওয়া যেতে পারে, যেমন কৃমিনাশক একটা ট্যাবলেট, ওটি আচ্ছা। যদি প্রতি 3 মাস অন্তর অন্তর খান তাহলে আরাম পাবেন। তারপরও যদি এতদিনে উন্নতি না হয়, উনি আশেপাশে যে কোনো একজন রেসপিরেটরি ফিজিশিয়ানের সাথে দেখা করতে পারেন। নিশ্চয়ই স্যার, তার মানে অ্যাজমার কারণেও একজন মানুষের দীর্ঘমেয়াদী টানা কাশি থাকতে পারে। রাইট, যদি এটিও প্রপার অ্যাজমার একটি কন্ট্রোলে না উপসর্গ। থাকে।